ধরেছে কি ধরেছে এটা? আর দাও। দেখো তোমার বাটটা কিন্তু ভয় পাচ্ছে আম্মু, বাটটাকে ছেড়ে দাও। এটা কি বলো এটা তো? এটা আম্মু কাছে চলে যাবে, বুঝছো? স্প্যারি লিপ। হ্যাঁ, এটা বার্ডের লিপ। ওরে বাবা, হাই, সামনে একটু আদর করে দাও আদর বাটটাকে। করে দাও, বাটকে আদর করে দাও। ভয় পাচ্ছে। তুমি বাটকে ভয় দেখাচ্ছ? এভাবে এভাবে না, তুমি আদর করে দাও। ওকে, এই তো।